गुड मर्निंग फ्रेंड्स सबाई के आबालाता पोल्ट्री फार्मिंग आबारो एक बार स्वागतम। तो देखुन बृष्टि पड़ছে और बृष्टिर जन्य माने कि आर बोलबो मुरगिर जे कि अवस्था होच्छे किछु बलार नेই। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর এই যে দেখুন এখনো কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এইগুলোকে আমি এখন আর কি করব, বাধ্যতামূলক ফার্ম থেকে বের করে ছেড়ে দিয়েছি। এখন উঠোনের মধ্যে কিছু আছে, ওই ঘরের ভেতরে কিছু ঢুকেছে আর কিছু ফার্মের ভেতরেই আছে। আপনাদেরকে আমি ফার্মের অবস্থা দেখাচ্ছি, আপনারা ফার্মটা দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আরও কোনো বেটার কোনো সাজেশন থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে ব্যাপারটা শেয়ার করবেন। আর এই যে দেখুন ফার্মের ভেতরের অবস্থা দেখুন, আমি নিচে থেকে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। এই যে দেখুন কাদায় কি হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো সেই জন্যেই আমার এই ভিডিওটা করা, যাতে করে আপনারা এরকম সমস্যার সম্মুখীন না হন। কেননা বৃষ্টির সিজনে মুরগি পালাটা অনেকটাই টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়। তো সেই জন্যই আমার এই ভিডিওটা করা। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আর আমি বেশি লম্বা বানাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আরেকটা ভিডিওর সাথে আপনাদের দেখা হবে। তো আপাতত আজকের জন্য এখানেই ভিডিও সমাপ্তি করলাম।